ফাইনালি দেখো কি দেখো ফাইনালি তো গাইস দেখো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস এখন সন্ধ্যা 7:30 থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আমি আজকে ভিডিওটাতে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস আমি আজকে একটা রিকোয়েস্টের ভিডিও করব। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে ভিডিওটা করার জন্য, একটা চ্যালেঞ্জ আর কি। তো সেই চ্যালেঞ্জটা আমি অনেক দিন ধরে বলছি যে আমি ভিডিওটা করব। অ্যাকচুয়ালি আমার টাইমও হয়ে ওঠেনি, আর আমি ওই ভিডিওটা আর করা হয়নি। তো ভাবলাম কি এখন ভিডিওটাই করে ফেলি। জাস্ট তোমরা আমাকে অনেক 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 কমেন্ট করেছো ভিডিওটা করো দিদি, ভিডিওটা করো। অন্তত 1 মাস দিয়ে রিকোয়েস্ট এসছে আমাকে ভিডিওটা করার জন্য। তো গাইজ ফাইনালি আজকে তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো গাইজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ আমার পাশে থেকো। তো গাইজ আমি এখন তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো গাইজ ভিডিওটি স্কিপ করবে না, কারণ আমি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য করছি। আর এ ধরনের ভিডিও করা গাইজ অনেকটাই কষ্টকর, তোমরা তো ভালো করেই জানো। তো স্কিপ না করে গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস আজকে তো তাই তোমাদের রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি। তাই গাইস নোজ বলোইং ভিডিও। গাইস নোজ বলোইং আমি অলরেডি কিন্তু গাইস একটা পার্ট তোমাদেরকে দিয়ে দিয়েছি। একটা পার্ট আমি নোজ বলোইং অন পার্ট তোমাদেরকে আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখে অনেকেই ভালো বলেছো গাইস, তোমরা অনেকেই রেসপন্স করেছো ভিডিওটা দেখে। সবাই বলেছো যে দিদি আমার এরকম ধরনের আরেকটা ভিডিও দেখতে চাই তোমার কাছ থেকে। তো তার জন্য গাইস আমি নোজ বলোইং পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো গাইস আর বিশেষ করে বাবু স্টুডিও, তা শুধু বাবু স্টুডিও না, অনেকগুলো ফ্রেন্ড আছে আমার, অনেকগুলো ফ্রেন্ডই রিকোয়েস্ট করেছে নোজ বলোইং ভিডিওটা করার জন্য। তো আমি মেনশন করে দিব। তো তোমাদের রিকোয়েস্টে গাইস আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি ভিডিওটা কিন্তু গাইস না টেনে পুরো ভিডিওটা দেখবে, কারণ এটা কিন্তু অনেক কষ্ট হয় ভিডিও করতে। আর তোমাদের জন্য আমি শুধু কিন্তু এতটা কষ্ট করছি গাইস, শুধুমাত্র তোমরা রিকোয়েস্ট করেছো বলে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস তোমরা যদি রিকোয়েস্ট করো তো আমি ভিডিওটা ভিডিও না বানিয়ে থাকতে পারি না, এটা সবাই গাইস। তো অ্যাকচুয়ালি আমার না আজকে কয়দিন আমি কোনো একটা কারণের জন্য ভিডিওটা করতে পারিনি। আমার উচিত ছিল যে আরও কদিন আগে ভিডিওটা করার, কারণ 1-1.5 মাস থেকে তোমরা রিকোয়েস্ট করে যাচ্ছ ভিডিওটা করার জন্য। তো গাইস যাই হোক, তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো গাইস স্কিপ না করে গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখো এই দেখো আমি দেখাচ্ছি। আমার কিন্তু সত্যি মধ্যেই হয় না গাইস। তো এই দেখো আমি জুম করেই দেখাচ্ছি। এই দেখো আমার কোনো দিন সর্দি হয় না। তো তোমরা বলেছো দেখাতে, এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার ওইসব প্রবলেম নেই। তো তারপরে আমি তোমাদের রিকোয়েস্টই চেষ্টা করবো গাইস, যতটা পারি ততটা চেষ্টা করবো। আর যদি কোনো কিছু মিস হয়ে যায় কিন্তু গাইস করো না, আমি যতটা পারি ততটা চেষ্টা করবো। চেষ্টার উপরে তো কিছু থাকতে পারে না। তো গাইস আমি এখন স্টার্ট করছি। নোজ বলোইং এর জন্য গাইস আমি এটা নিলাম। এই দেখো গাইস কতটা ঢুকিয়ে দিয়েছি দেখো। সুরসুরি লাগছে গাইস, সুরসুরি লাগছে। অ্যাকচুয়ালি আমি একদম জুম ক্যামেরায় দেখাচ্ছি, একদম দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, পুরোটা জুম ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখো দেখো
গাইস শুনি আসছে না গাইস, হচ্ছে না তখন থেকে ট্রাই করছি, চোখে জল চলে যাচ্ছে গাইস, দেখো তবু হচ্ছে না, কষ্ট হয় গাইস। আসছে না, এসে যাচ্ছে। দেখো গাইস দেখো দেখো হাঁটতে উঠতে জল চলে এসছে। Right. গাইস দেখো, তো গাইস দেখো ফাইনালি দেখো ফাইনালি দেখো কি দেখো ফাইনালি তো গাইস দেখো গাইস আমার চোখে যে কালি লাগানো ছিল, দেখো আমার চোখের কালি কিভাবে কি হয়ে গেছে। তো গাইস এই দেখো কত কষ্ট হয়েছে গাইস, কত কষ্টের পরে তোমরা দেখো
এই দেখো কতটা সর্দি বের হয়ে গেছে গাইস, দেখতে পেলে? তোমরা তো দেখতে পেলে। ভাই দেখো देखो गाइस आप दिल खुश हो ना তোমরা দেখতে তো পেলে। এই দেখো কি অবস্থা করে ফেলেছি গাইস, তোমাদেরকে দেখা তোমাদের জন্য গাইস এতটা কষ্ট করলাম। তো গাইস ফাইনালি তোমাদের দিল খুশ হলো না গাইস? দেখো কতটা সত্যি বের হয়েছে। তো গাইস আমি আর এভাবে থাকতে পারছি না, আমি মুখ টুক ধুয়ে টুয়ে চেঞ্জ করে আমি ফিরে আসছি ভিডিওতে গাইস, ততক্ষণ আমার সঙ্গে থেকো। তো গাইস প্রথমে বলো তোমাদের দিল খুশ তো না? তো গাইস কি কষ্ট হয়েছে গাইস, চোখতে মুখতে জল চলে আসে। তো গাইস এই দেখো আমার চোখ মুখের কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছি। দেখো কালি নিয়েছিলাম, সেই কালিও মনে হয় মানে গলে গলে আমার মুখে একদম কি লেপটে যাচ্ছে। তো গাইস আমি সারা চোখ মুখেতে জল জল হয়ে গেছে, আমি এটা চেঞ্জ করে ফিরে আসছি ভিডিওতে গাইস, সঙ্গে থেকো। এই দেখো গাইস দেখো দিল খুশ हो ना? তো গাইস ফাইনালি গাইস আমি 10 মিনিট পর চেঞ্জ হয়ে দেখো আবার চলে আসলাম। অ্যাকচুয়ালি কালি টালি লেগে গেছিলো সব, আমি মুখ টুক ধুয়ে তুলে এসেছি, চোখ মুখ টুক হাত মুখ টুক ধুয়ে টিয়ে তারপর কালিটা তুলে এসেছি। তো গাইস এ দেখো তো ফাইনালি গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। অ্যাকচুয়ালি বাবু শুধু বাবু তুমি তারপর আরও অনেকগুলো ফ্রেন্ড আছে আমার, তারাই শুধু রিকোয়েস্ট করছে নোজ ব্লগিং চাই ভিডিও চাই গাইস, বন্ধু নোজ ব্লগিং ভিডিও চাই, কেউ বলছে নোজ ব্লগিং ভিডিও চাই, দিদি নোজ ব্লগিং ভিডিও চাই। তো গাইস ফাইনালি তোমাদের রিকোয়েস্টে আমি এতক্ষণ ধরে নোজ ব্লগিং ভিডিও করলাম গাইস। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন গাইস। তো গাইস না অনেক কষ্ট হয়, যে কাঠির কতটা পর্যন্ত ঝুঁকিয়ে দিয়েছি না, আমার সুরসুরি লাগছিল। তো গাইস ফাইনালি তোমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে বলো। তো গাইস অ্যাকচুয়ালি গাইস এই ধরনের ভিডিও আমি এই প্রথমবার বানালাম, প্রথমবার বললে ভুল হবে, আগে একবার করেছি তোমাদের রিকোয়েস্টে। তো তোমরা ভিডিওটা দেখার পরে হ্যাঁ ভালোই রেসপন্স করেছো, সবাই বলেছো যে দিদি নোজ ব্লগিং ভিডিও আরেকটা চাই। তো গাইস এই নোজ ব্লগিং পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো গাইস এতক্ষণ তোমাদেরকে সব কিছু দেখালাম কি করলাম গাইস। তো তোমাদের কেমন লেগেছে গাইস ভিডিওটি অবশ্যই কমেন্টে বলবে। আর গাইস আমি তো তত ভালো পারি না, তো তোমাদের রিকোয়েস্ট আমি যতটা পেরেছি ততটা আমি তোমাদেরকে দেখিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। মানে গাইস নিজে যতটা পারা যায় তার থেকে তো বেশি কিছু করা যায় না, অবশ্য আমার যতটা সামর্থ্য আমি ততটাই করেছি। তো সবাইকে দিল সে লাভ ইউ, তোমরা আমাকে সবাই কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, তোমাদের রিকোয়েস্টে ভিডিও বানাতেও আমার খুব ভালো লাগে। তো সবাইকে দিল সে লাভ ইউ গাইস, সবাইকে দিল সে লাভ ইউ। তো গাইস তোমাদের কমেন্ট পড়তে সত্যি আমার খুবই ভালো লাগে, আর তোমাদের রিকোয়েস্টে ভিডিও যতটাই কঠিন হোক না কেন গাইস আমি যতটা পারি ততটা চেষ্টা করি দেওয়ার জন্য। আমারও খুবই ভালো লাগছে গাইস তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা দিতে পেরে। তো সবাই ভালো থেকো সুস্থ থেকো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। আর তোমাদের যদি নেক্সট টাইম এমন কোনো ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করবে। তো আমি যত সম্ভব পারি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টে ভিডিও বানানোর জন্য। তা আজকের মতো এই পর্যন্ত, বাই বাই টাটা, সবাইকে দিল সে লাভ ইউ,
সবাই ভালো থেকো গাইস, টাটা।